ও সবগুলো লিখছে যে পাঁচটাই লিখছে না, পাঁচটা লিখছে। আমি দেখলাম যে ইয়া বেশি পাইছে সবচেয়ে। ওই যে হাত ভাঙছিল, ওর নামটা কি? খোকন। বলিও না যেন আবার ওদেরকে। খোকন 21 পাইছে, ওই সবচেয়ে বেশি পাইছে। আর ওর লেখা ভালো না, কিন্তু সবগুলো লিখছে সুন্দর করে। ও এটা বড় রশিদ শিখতেছে মনে নগর রশিদ রে। ও মোবাইল ভেঙে ফেলছে। ওই ছাড়ো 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 ছাড়ো। ওকে রসুন দিয়ে থামাই, না হলে কপালে দুঃখ আছে, মোবাইলটা ভেঙে ফেলবে। যা খাবার পাচ্ছে যে দুইজনই, খাবার না পেলে ঝগড়া করতে। একটা ইয়ে ফেলে ওই যে বাবা খাচ্ছে না, খালি কেটে ফেলে দিচ্ছে। ভাগ। দেবে না বলে পালা চলে আসলো। কার মন খারাপ? ওর সবসময় মন খারাপ থাকে, কারণ একে বেশি ভালোবাসি তো, ওকে একটু কম সময় দিই তো। ও আসতে যাচ্ছে। আসো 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 আসো। ও উঠতে পারে না তো, ওই জন্য ওর মনে কষ্ট। পাখা তো আমি কাটিনি, ওই যে ধরছিল না, ওই ওদের বাড়ি গেছিল যে বৌদ্ধের ছেলে, ওরা কাটছে। আন্টিকে দিতে চলো, আন্টি চালু দেয় না। কে আন্টি? এই পাখিটা যখন পাখাগুলো বড় বড় ছিল। ওইটা আগেরটা থাকলে আরো বেশি মজা হইতো, আগেরটা সুন্দর ছিল তো। হ্যাঁ, এর সাথে বেশি মিল থাকতো। ওইটা ছেলে ছিল, আবার ওইটা ছেলে, এটা মেয়ে, একটা সংসার হইতো, এদের বাচ্চা দিত। আবার নেবো, এবার আবার নেবো। আঙ্কেল এ বাচ্চা দিবে? বাচ্চা দিবে তো। দিবে? দাও। ও রেডি। তুমি নিশ্চয়ই খুঁটে খুঁটে খাও। এখানে যাও। বোকারম।